একদম। শৈলীজ লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আজকে আবার আপনাদের সামনে এসেছি ট্রেন জার্নির একটা নতুন গল্প নিয়ে। আজকে হচ্ছে হাওড়া স্টেশনে। হাওড়া থেকে আমাদের ট্রেন রয়েছে কামরূপ এক্সপ্রেস। এটা হচ্ছে উত্তরবঙ্গে যায়। আমাদের স্টপ হচ্ছে এনজেপি। ট্রেন নাম্বার হচ্ছে 15959। এটা 6:30টার সময় হাওড়া স্টেশন থেকে ছাড়ে। তো ট্রেন জার্নির গল্প শেয়ার করব আপনাদের সাথে। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ডু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব শৈলীজ লাইফস্টাইল। অনেকেই জানেন, আবার অনেকে জানেন না, হাওড়ায় রয়েছে ফুড প্লাজা, যেখান থেকে আপনারা খাবার প্যাক করে বা খাবার খেয়ে ট্রেন জার্নি শুরু করতে পারেন। স্টেশনের মধ্যে প্রথম আমি ঠাকুর দেখলাম, কালী ঠাকুর। কালী পুজো এখনো 2 দিন মতো বাকি আছে। কোথায় যাবে ঠাকুরটা? বিহার জায়গা। বিহার জায়গা? আরে তো এই ঠাকুরটা বিহারে যাবে। এখন 5:46 মতো বাজে। আমাদের ট্রেনটা এখন ঢুকছে। ট্রেনে উঠে গেছি, শৈলী নিজের সিট নিয়ে বসে গেছে। আর একটা কথা আপনাদেরকে বলতে ভুলে গেছি, সেটা আমরা দুজন না, আজকে আমাদের সাথে আমাদের মা বাবা, আমার শ্বশুর শাশুড়ি সবাই আজকে আমাদের সাথে জার্নি করছে। মোস্ট কথা হচ্ছে আমরা 6 জনের একটা গ্রুপ যাচ্ছি, 2 মা বাবাকে নিয়ে। আর একটু প্রবলেম হয়ে গেছে, যেটা এখন ইন্ডিয়ান রেলওয়ে করছে, এটা আমার মানে বলাটা দরকারি, কারণ ভীষণ মিসম্যাচ করে এরা সিট দিচ্ছে। কেন দিচ্ছে জানি না। এইরকম একটাও উইন্ডো সিট পড়েনি। প্রথম কথা, অনেক আগে টিকিট বুক করা হয়েছিল। আমরা যখন বুক করেছিলাম প্রায় 300টা সিট বাকি ছিল, তারপরেও এইভাবে দেয়নি। যাই হোক, ঠিক আছে, এইভাবেই জার্নি করতে হবে, এটাই। আর দেখতে থাকুন ভিডিও, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ডু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব শৈলীজ লাইফস্টাইল। তো আমাদের সিট নাম্বারগুলো বলে দিই। এই যে 42, 43, এইদিকে হচ্ছে 45, 46, 48, আর একটা অন্যদিকে ফেলেছে, সেটা হচ্ছে 16 নাম্বার সিট। এইবার একটা ভালো জিনিস হচ্ছে, সেটা হচ্ছে বাথরুমের পাশে আমাদের সিট পড়েনি। তো ট্রেনের কি কি ফেসিলিটি আছে সেটা আপনাদের একটু শেয়ার করে দিই। এখানে একটা মিরর দিয়েছে, সুইচ আছে 4টে, আর একটা হচ্ছে মোবাইল চার্জিং পয়েন্ট দিয়েছে। এখানে একটা মোবাইল চার্জিং পয়েন্ট আছে। ওরা থেকে 8 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে, আর কোচ নাম্বার হচ্ছে S5। তো চলুন, ট্রেনের হর্ন দিয়ে দিয়েছে, এবারে ট্রেনটা মনে হচ্ছে ছাড়বে। বাথরুমটা একটু নোংরা হওয়ার আগে দেখিয়ে দিই বাথরুমটা আপনাদের। তো এই যে ওয়াশ বেসিন আছে, আর এখানে সুইচ আছে। এই ফ্ল্যাশটা সবাই ইউজ করবেন, জল দেবেন যাতে নোংরা না হয় বাথরুমটা। আর এখানে নোংরা ফেলার জন্য একটা ডাস্টবিন দিয়েছে, আর এইখানে আছে হচ্ছে ওয়াশ বেসিন। এই ওয়াশরুমটা দেখলাম কোমোট আছে, আর ওয়াশ বেসিনটাও বেশ পরিষ্কার। তো পিছু বগিতে কোমোটের সুবিধা থাকে, সব বগিতে কোমোটের সুবিধা থাকে না। তো ট্রেনটা 6:30টার সময় ছাড়ার কথা ছিল, ডট 6:30টায় সেরেছে। मसाला चिड़े आलू चिप আর খাবার লাগবে। चाउमीन पानी 10 कपি চাল ভাজা। শাড়ি কিন্তু পাইকারি দামে অফার লাগিয়ে দেবো। শান্তিপুর, ফুলিয়া, কটন, তাঁতের শাড়ি 4খানা করে 1000 টাকা, সঙ্গে 1খানা ফ্রি দিয়ে যাব। ট্রেনের মধ্যে কোনো কিছুরই অভাব নেই। অনেকক্ষণ ধরে দেখছি ট্রেনের স্পিডটা 100 ক্রস করছে না, 100 ছুঁই। তো দেখা যাক 100 ক্রস করে কি। 97, 98-এ এসে দাঁড়িয়ে আছে। 100 ক্রস করে গেছে। ভালো ভালো সুতির সন্ধ্যে কাঁচা করলাম, দেখবেন
ভালো লাগলে নেবেন। তো এখন 8:28 মতো বাজে, এই নবদ্বীপ ধামে এসে দাঁড়ালো ট্রেনটা। বাড়িতে ডিনারের টাইম এখনো হয়নি, তবে ট্রেনে আমাদের ডিনারের টাইম হয়ে গেছে, তাই আমরা খেয়ে নিচ্ছি। তো বাড়ি থেকে বানিয়ে এনেছি, আপনারা অনেকেই জানেন যে আমি বাড়ির বানানো খাবারই প্রেফার করি ট্রেনে। তো পোলাও আর আলুর দম। আলুর দমটা অসাধারণ হয়েছে। বল, আলুর দমটা শৈলী রাঁধুনি মিথ্যা কথা বলছে। পোলাওটা করেছে, পোলাওটা ভালো হয়েছে। আলুর দমটা আমার শাশুড়ি করেছে, খুবই ভালো হয়েছে খেতে। প্রত্যেকটি দূরপাল্লার ট্রেনেই প্যান্ট্রি কার্ডের ব্যবস্থা থাকে। এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো খাবার কিনে খেয়ে নিতে পারেন। তো এখন 9:58 মতো বাজে। সবাইকে গুড নাইট। তো আবার কালকে সকালে আপনাদের সাথে দেখা হবে। তো আমাদের ট্রেনটা দেখাচ্ছে এখনো 34 মিনিট মতো লেট। আলুয়াবাড়ি রোড ক্রস করেছে, তো দেখা যাক এখনক্ষণে পৌঁছায়। মেঘের কালারটা অসাধারণ। সকালে উঠে দেখলাম বেশ ঠান্ডা পড়ে গেছে এই সাইডটা, ভালো ঠান্ডা লাগছে। তো ট্রেনে করে আমার ফার্স্ট টাইম কাঞ্চনজঙ্ঘা। অনেকের মুখেই শুনেছিলাম যে ওয়েদার ক্লিয়ার থাকলে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যায় শিলিগুড়ি থেকে। এবার স্বচক্ষে তা দেখে নিলাম। সোনার মতো চকচক করছে দূরের ওই পাহাড়, যা দেখতে এত দূর 12 থেকে 14 ঘন্টার জার্নি করে আমাদের যাওয়া। উত্তরবঙ্গ আমার কাছে সবসময়ই খুব প্রিয়। পাহাড় আমাকে বরাবর টানে, তাই আমার চ্যানেলে প্রচুর পাহাড়ের ভিডিও রয়েছে। আমার মতো পাহাড় প্রেমী মানুষরা দেখে নিতে পারেন। ডেসক্রিপশনে ও আই বাটনে লিঙ্ক দেওয়া রইল কিছু ভিডিওর। তো এইমাত্র আমাদের ট্রেন থেকে আমি নামলাম আর কি। প্রচণ্ড বাজে ট্রেন, নোংরা, একবারও পরিষ্কার হয়নি, আর প্রায় 45 মিনিট 50 মিনিট মতো লেট। যেটা আমাদেরকে এখানে 5:50-এ নামানোর কথা ছিল, সেটা 6:30টার পরে নামিয়েছে আমাদেরকে। তো একদমই এই ট্রেনটা রেকমেন্ডেড নয়, মানে কামরূপ এক্সপ্রেস একদমই ভালো নয়, খুবই খারাপ ট্রেন। কোনো ট্রেনে টিকিট না পেলে তবেই এটাতে টিকিট কাটবেন। আর এখন আমরা একটু ফ্রেশ হব। 1 নম্বর প্ল্যাটফর্মে নামিয়েছে এনজেপিতে। ভিডিও ভালো লাগলে প্লিজ ডু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব সাইলিজ লাইফস্টাইল। থ্যাংক ইউ ফর ওয়াচিং।